ওয়েলকাম টু মাই ব্লগ। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো আমরা দুই বোন এখন যাচ্ছি বাপের বাড়িতে। আর বাপের বাড়ির একটু দৃশ্যগুলো তোমরা দেখো রাস্তার। চলো তোমাদেরকে দেখাই। আর আমি চলে এসেছি দিদি বাড়িতে, দিদি বাড়ি থেকে বাপের বাড়িতে যাচ্ছি। তো তোমাদের একটু আমাদের এখানকার পরিবেশ প্রাণ জুড়িয়ে যাচ্ছে, আমাদের ভরে যাচ্ছে দেখে। এত সুন্দর, তোমরা যদি আসতে তাহলে দেখতে পেতে কত সুন্দর পরিবেশ। তো তোমরা আমাদের ভিডিওর মাধ্যমেই দেখে নাও যে আমাদের গ্রামের মধ্যে গ্রামের পরিবেশটা কত সুন্দর। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরাটা একটু পরিবেশটা দেখাই। আর সর্ষে ক্ষেত, শুধু দেখবে সর্ষে ক্ষেত। আমরা এখন যাচ্ছি মাঝেরহাটি, সেই আমাদের শৈশব জড়িত আমাদের মাঝেরহাটি গ্রাম। এত সুন্দর গ্রাম, এত মুক্ত বাতাস। এখন শীতের সময় চারিদিকে সর্ষে ক্ষেত ভর্তি এবং হলুদ ফুলে ভরা, একদম প্রাণবন্ত জীবন্ত। তোমরা আসো, দেখো, ভ্রমণ করে যাও। চারিদিকে শুধু সর্ষে ক্ষেত, মুক্ত হাওয়া বাতাস, এত সুন্দর স্বাস্থ্যসম্মত গ্রাম। আর কোথাও তোমরা দেখতে পাবে না। তো চলো তোমাদেরকে একটু দেখাই, ব্যাক ক্যামেরাতে দেখো, শুধু সর্ষে ক্ষেত আর ক্ষেত দেখতে পাবে। দেখো রাস্তা এই মাঝখান থেকে, আর দু সাইডে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ। ভীষণই সুন্দর আমাদের এই গ্রামটা। আর এই জন্যই আমার গ্রাম এত ভালো লাগে। তোমরা তো জানো শহর আমার অত পছন্দ না, আমার শ্বশুরবাড়ি তো একটু শহরে, কিন্তু গ্রামই আমার পছন্দ। তো তোমাদেরকে দেখাই। দেখো আমার এক মেয়ে আগে চলে গেছে ওর মামার সাথে সাইকেল করে, আর আমি, দিদি আর আমার ছোট মেয়ে যাচ্ছি। তো তোমরা সবাই পাশে থেকো আর ব্লগটা কন্টিনিউ করো। তো দেখতে থাকো। পুরো দূর থেকে পুরো সর্ষে ক্ষেতটা হলো। হ্যাঁ, হালকা দেখো কুয়াশা রয়েছে, আবার রোদও রয়েছে। আর চারি সাইডটা শুধু একটু দেখো তোমরা, কত সবুজে ঘেরা একটা গ্রাম। শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, আর কিচ্ছু তোমরা দেখতে পাবে না, শুধু সর্ষে ক্ষেত। ধান দেখো, ধানের বীজ, এইটা দিয়ে ধান লাগানো হবে। তো বীজ তৈরি হচ্ছে এখানটাতে। আর দেখো চারিদিকে সর্ষে গাছ, খেজুর গাছ, তাল গাছ। কি দারুণ লাগে বল। আমরাও তো তো দেখো আমরা প্রায় হেঁটে হেঁটে আমরা বাড়িতে পৌঁছে গেছি। দেখো আমাদের বাড়ি থেকে, রাস্তা থেকে আমরা এবার বাড়িতে ঢুকছি। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটা পুরো সবুজে গাছের মধ্যে, ভেতরে সবুজে ঘেরা একটা বাড়ি।
চারি সাইডে শুধু গাছ আর গাছ। তোমাদের এই ভিডিওটা, আমার বাড়ির ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা বাজিও। তো চলো, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটাকে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। দেখো এবার আমরা ঢুকে পড়ছি, তারপরে চলো আবার তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে। ওখানে মাছ ভাজা রয়েছে, চাটনি হবে, মাংস হবে, আর আজকে একটা স্পেশাল মাংস হবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই রান্নাবান্না করছে, কাটাকুটি করছে, আর আমরা এই সবে পৌঁছালাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো আজকে কি হবে বলো তো? আজ হবে হাঁসের মাংস, যেটা আজকে স্পেশাল। এটা বছরে একবার আমাদের হয়। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।